ও কোলে উঠে পড়েছে। এই যে এই ফাটছে। বাজি বলে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি বাবা, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। তাকিয়ে আছে বাজিটা। আয় চকো, হ্যাপি দিওয়ালি। ওর চোখে না লাগে যেন। হ্যাঁ হ্যাপি দিওয়ালি। মা ওকে কোলে নিয়ে এই হচ্ছে রসবাতিটা ফোটাচ্ছে। আমরা কিন্তু ওকে কোলে নিয়ে করছি, বাট হ্যাঁ অনেক সেফটির সাথেই করছি, একদম ওর কাছাকাছি। কিনে নিয়ে এসেছি দীপাবলির জন্য এই যে চকো রয়েছে। কিরে বাজি ফোটাবি? এনে এনে বাজি ফোটাবি নাও। আর এখানে রয়েছে একটা বাচ্চাদের সে পপ গুলো, এগুলো ফাটাবো। তো চলো চকোর রিয়াকশনটা দেখি। এ মা পড়ে গেল। এই যখন চকো চলে এসছে। বাজি ফোটাবি বেটু? বেটু বাজি ফোটাবি? দেখো চকোর রিয়াকশন দেখো। এই যে এরকম এরকম ছোট ছোট, এই যে এরকম একদম ছোট ছোট, মানে ভালো করে দেখা যাচ্ছে চাই না। এই ফাটছে। ও কোলে উঠে পড়েছে। এই যে বাজি ফুটাচ্ছি, এই যে বাজি। আয় চকো, এই ছোট্ট বড়। এই যে এই যে এই যে চকো কি রে? ভয় পালাচ্ছে। ভয় পালাচ্ছিস? হ্যাঁ বাজি দূর থেকে করতে হয়, দূর থেকে। ও ভয়ে বসে রয়েছে। এই দেখ চকো, এটা ফলস, এটা ফলস। ও ভয় আছে, ভয় দাঁড়িয়ে আছে, ভয়ে ওখানে দাঁড়িয়ে আছে ও। এই দেয়ালে মারলে ভালো ফোটে। ও চলে যাবে, যাই দেখছে। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে চকো, ভয় পায়। যখন ভয় পাচ্ছে বাজি যাবে। এরকম পাথর মতো বেরিয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে পপ, আলু পপ নাকি এগুলো? কি পপ? হ্যাঁ পপ, আলু পপ। দেখো চকো, চকো চকো। শেষ, এগুলো শেষ হয়ে গেছে। এবারে এই যে এই রসবাতি গুলো, এগুলো এগুলো ফোটাবো। চল চকরিয়া বাজি বলে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি বাবা, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। তাকিয়ে আছে বাজিটাই, বাজিটাই। এটা হ্যাপি দিওয়ালি বাবা। বাজি ফুটছে, বাজি ফুটছে। চকো ও ভয় জমে গেছে, ভয় পাচ্ছে। কি হলো? নিচু করো। হ্যাপি দিওয়ালি চকো, হ্যাপি দিওয়ালি। চকোকে দেখো, হ্যাপি দিওয়ালি চকো, হ্যাপি দিওয়ালি। হ্যাপি দিওয়ালি চকো। চকো। বাজি ফুটছে, বাজি ফুটছে, বাজি ফুটছে। দেখো বাজি, দেখো বাজি ফুটছে। হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি চোখো। এই দুটো ঘুরতে মা, দুটো ঘুরতে, চলো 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 চলো। হ্যাপি দিওয়ালি। দিওয়ালি বাবা। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। এটা ভালো জ্বলছে বলো মা? হ্যাঁ? চা সে বন্ধ করতাম। হ্যাপি দিওয়ালি। ওর চোখে না লাগে যেন। হ্যাঁ, হ্যাপি দিওয়ালি। মা ওকে নিয়ে মা ওকে কোলে নিয়ে এই হচ্ছে রসবাতিটা ফোটাচ্ছে। আমরা কিন্তু ওকে কোলে নিয়ে করছি, বাট হ্যাঁ অনেক সেফটির সাথেই করছি, একদম ওর কাছে কাছে একদম ফোটাইনি। হ্যাপি দিওয়ালি চকো। হ্যাপি দিওয়ালি বেটু। হ্যাপি দিওয়ালি। যা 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 যা। হ্যাপি দিওয়ালি বেটু। চকো খুব আনন্দ পাচ্ছে বলো। হে বেটু। টাকা ওকে হ্যাপি দিওয়ালি বলে দাও বেটু। যা যা, শেষ হয়ে গেল। টাকা বলো সবাইকে হ্যাপি দিওয়ালি করে বলো টাটা। আবার নেক্সট ইয়ার করে দাও করে দাও।